হয়তো আল্লাহ তাআলা চাচ্ছেন আপনি এই দোয়াটি শুনুন, কারণ হতে পারে এই দোয়াটি আপনার জন্যই পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা আপনার ছোট বড় সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, আপনাকে শয়তানের কুমন্ত্রণা থেকে সুরক্ষিত রাখুন, আপনার অন্তরকে ইসলামের ওপর অটল রাখুন যতক্ষণ না আপনি আপনার রবের সাথে সাক্ষাৎ করেন। আল্লাহ আপনাকে, আপনার বাবা মাকে এবং আপনার পুরো পরিবারকে সুস্থতা, শান্তি ও হেদায়েত দান করুন। আল্লাহ আপনার জন্য রিজিক ও বরকতের দরজা খুলে দিন। আল্লাহ আপনাকে অভাব ও বঞ্চনার ভয় থেকে সব সময় সুরক্ষিত রাখুন। আল্লাহ আপনার শরীরকে সব রোগ থেকে মুক্ত রাখুন, আপনার মনকে সব দুঃখ থেকে মুক্তি দিন, আপনার মস্তিষ্ককে দুশ্চিন্তা থেকে শান্তি দান করুন। আল্লাহ আপনার কবরকে প্রশস্ত করুন, তা নূর দিয়ে ভরিয়ে দিন এবং আপনাকে কোনো হিসাব নিকাশ ছাড়াই জান্নাতুল ফেরদাউসে জায়গা দান করুন। তাই সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখে যাবেন।